বিশ্বজুড়ে আজ কন্টেন্টের মেলা, মেধার বিকাশ সেখানে যেন কেবলই ফেলা। কিছু করতে গেলে হাসবে লোকে, করবে উপহাস, পিছন থেকে টানবে বা ভাঙবে তোমার আশ। পেটে যখন জ্বলবে আগুন, থাকবে না আর বাদ, হাসির রুল উঠবে না, ধরবে না কেউ হাত। একলা তুমি, একলা পথ, একলা আর তোনার, কেউ শুনবে না তোমার কথা, কেউ দেবে না সাজ। তবুও লড়তে হবে একা, এই পৃথিবীতে তোমার লড়াইতেই তুমিই সেরা। হাসুক লোকে, বলুক কথা, করুক না হেলা, তোমার যেতেই হবে তোমার সাফল্যের বেলা।